আসসালামু আলাইকুম গাইজ, এটা একটি সার্ভো মোটরের কন্ট্রোল বক্স, কেউ বলে ইনভার্টার। তো এটার শর্ট সার্কিট হয়ে গেছিল, পাওয়ার ছিল না। তো এটা রিপেয়ার করলাম মাকি X1 মডেলের এই মেশিনটা। তো হয়ে গেছে কাজটা। আমি এটা রিলস ভিডিও বানালাম, তো আর বিস্তারিত আমার মূল ভিডিওতে আছে। আমার একটা ছোটো ইউটিউব চ্যানেল আছে, তো ইউটিউব চ্যানেলে গেলে এটা বিস্তারিত দেখতে পারবেন। তো ইনশাল্লাহ কাজটা করে ফেললাম। এখন দেখি লাইনটা দিয়ে পাওয়ার লাইনটা দিয়ে দেখবো এটার কতটা কাজ হয়েছে। তো আমরা এসি লাইনটা দিয়ে দিতেছি। সুইচটা অন করা হয় নাই, অফ করা আছে। সুইচটা অন করে নিতে হবে। সুইচটা অন করলাম। তো এসি কানেকশনটা দিয়ে দিতেছি। এই দেখেন লাইন চলে আসছে, তবে ইরোর 02, অর্থাৎ যেহেতু আমার এখনো মোটরের সংযোগ দেওয়া নাই। ঠিক আছে, মোটর লাইনটা দিলে ইনশাল্লাহ ওকে হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে।